হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট এই মসুরের ডাল রান্না করবেন সেই রেসিপি। তো ফাঁকিবাজি, এক ধরনের ফাঁকিবাজি ডাল রান্না বলতে পারেন। তো আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো এদিকে একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা জিরা। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুটো শুকনা মরিচ। তো দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচা মরিচ। এভাবে ভালো করে নিয়েছি। তো আপনাদের পরিমাণটা এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন পেঁয়াজ ও মরিচটাকে আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। তো ফিরে এলাম 2-3 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এটাকে কিন্তু হালকা করে ভাজতে যাবেন না, তাহলে এটার মধ্যে কোনো ফ্লেভার আসবে না। তো ভেজে নিয়ে এই পর্যায়ে আমি আগে থেকে ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পানি ঝরিয়ে এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো এখন ডালটাও আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। তো এখানে 2 থেকে 3 মিনিটের মতো আমি ডালটাকেও ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এবারে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। তো এখন লবণ ও হলুদটাকেও আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা খুবই অল্প সময় ঝটপট ডাল রান্না করে নিতে পারবেন, খুবই সহজেই, এবং স্বাদ আসবে একেবারেই দ্বিগুণ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটাকে পুরোপুরিভাবে সিদ্ধ করে বা রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডালটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। তো এই পর্যায়ে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে ভালোভাবে ঘুটে নেব। তো ডালটাকে এভাবে আমি কিছুক্ষণ 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে ঘুটে নিয়েছি। তো এখানে আমার ডালটা রান্না পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। তো আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই অল্প সময়ে কিন্তু এই ঝটপট এই ডাল রান্নাটা আমি করে নিলাম। তো এইভাবে ডাল রান্না করলে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আসবে না, অন্যরকম একটা স্বাদ চলে আসবে। তো অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলেই কীরকম হয়েছে। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।